এই পৃথিবীর টপ মোস্ট টেরোরিস্ট স্টেট ইন দ্য ওয়ার্ল্ড, পৃথিবীর সবচেয়ে বড় অবৈধ সন্ত্রাসী দেশ ইসরায়েলের অস্তিত্বে নিরস্ত্র হামাস কম্পন সৃষ্টি করে দিয়েছে মুসলমান। সম্মানিত শুটিং কথা খেয়াল করছেন? আমার দিকে তাকান, খেয়াল করতেছেন? আজকে দুঃখ লাগে আমার দেশের কতিপয় নিকৃষ্ট মনের অধিকারী বুদ্ধিজীবী কিংবা লেখক গবেষকরা যখন বলে আমি মুসলিম কিনা জানি না তবে আমি বাঙালি, শোনেন না? শোনেন বেটা, এত কপালে শয়তান প্রসব করছে। বাঙালি এটা একটা ছোট্ট পরিচয়, এটা একটা জিওগ্রাফিক্যাল পরিচয়, ঠিক কিনা? বাংলাদেশের জন্ম বাঙালি এটা কোনো পরিচয় না? ভূখণ্ডের এবং সাংস্কৃতিক পরিচয় দিতে গেলে আমাদের পরিচয় ক্ষুদ্র হয়, আমরা বাঙালি। তারপর পরিচয় আসে কোন অঞ্চলের, উত্তরবঙ্গের না দক্ষিণবঙ্গের, ঠিক কিনা? কথা বলেন, মুসলমান ইসলাম সেকুলারিজম কেউ যেরকম বিশ্বাস করে না, ন্যাশনালিজম বা জাতীয়তাবাদ কেউ ইসলাম সমর্থন করে না। মোস্তফা কামাল পাশা আতাতুর্ক 1917 সালে বিশ্বযুদ্ধের পরে, 18 সালে প্রথম বিশ্বযুদ্ধ সমাপ্তির পরে, খেলাফতে ওসমানিয়ার সমাপ্তির পরে 1922 সালে জিএনএ গ্রান্ড ন্যাশনাল অ্যাসেম্বলিতে তুরস্কে কামাল পাশা আতাতুর্ক আইন করেছে আমাদের প্রধান পরিচয় আমরা তুর্কি। এই জাতীয়তাবাদের বিষ বাষ্পকে মুসলিমদের মধ্যে ছড়াই দিছে কামাল পাশা আতাতুর্ক। আমরা এইরকম জাতীয়তাবাদে বিশ্বাস করি না, আমাদের প্রধান পরিচয় আমরা উম্মতে মুহাম্মদী, এই পরিচয় দিতে আমরা গর্ববোধ করি। আজকে যদি জাতীয়তাবাদের ভিত্তিতে আমরা 57টা ভাগ না হইতাম, কটা ভাগ হইছি? মুসলিম রাষ্ট্র কয়টা? কিসের পরিচয়ে? জাতীয়তাবাদের পরিচয়ে, ভূখণ্ডের পরিচয়ে আমরা 57টা ভাগ হয়ে গেছি। সেজন্যই তো কাফের মোশরেকরা ইচ্ছা মতো আমাদেরকে মারে। 57টি মুসলিম রাষ্ট্রের সেনাবাহিনীর সংখ্যা আছে এখন প্রায় 50 লক্ষের উপরে। কত? 57টা মুসলিম রাষ্ট্রের সৈন্য আছে কত? 50 লক্ষের উপরে। আমরা যদি বিজাতিদের জাতিসংঘকে বৃদ্ধাঙ্গুলি দেখায়া জাতীয়তাবাদের ভিত্তিতে নয়, কালেমার বিশ্বাসে বিশ্বাসী আমরা, এই ভিত্তিতে 57টি মুসলিম রাষ্ট্রে এখনে বাক্তাম, 57টি মুসলিম রাষ্ট্রের মুসলিম ওয়ার্ল্ড, ইসলামিক ওয়ার্ল্ড, ইসলামী বিশ্বের 50 লক্ষ সৈন্য যদি মার্চ করে ইসরায়েলের দিকে যেত, দুনিয়ার কোন বড় শক্তি সামনে দাঁড়াবার হিম্মত করতে পারত না। নিরীহ নিরস্ত্র ফিলিস্তিনি মুসলমানকে একতরফা হত্যা করার দিন শেষ। ফিলিস্তিনেরাও ইমানের মন্ত্রে উজ্জীবিত হয়ে অস্ত্র হাতে তুলে নিয়েছে,